পরপর অনেকগুলো ওয়াটারফল, তাই না? 72 ওয়াটারফলস এখানে। সুন্দর। আর দুই পাশটাই তুমি লাস্ট পর্যন্ত যাবা, দুই পাশে এই ওয়াটারফলস গুলা। হ্যাঁ, ওই যে গরুর সাথে কে সেলফি নিচ্ছে। মনে হচ্ছে যে সে ফটো সেশনের জন্য লাইক মডেলদের মতো এখানে দাঁড়ালো। এই এরিয়াগুলোতে আসলেই বোঝা যায় যে কেন সুইজারল্যান্ডকে পৃথিবীর স্বর্গ বলা হয়। ওয়াটারফলসের একদম কাছ পর্যন্ত গেলে কিন্তু টিকিট লাগে না। ছোট ছোট বাচ্চারাও আছে। হ্যাঁ, ওদের হয়তো ফার্ম হাউস গুলো ওরা হাইলি রেকমেন্ড করব যারা এই এরিয়াগুলোতে ট্রাভেল করতে আসে তারা যেন এই রাইডটা। ইয়াম্মি, এটা ফ্রাউ রিয়েদো বলেছে। হ্যাঁ, ওর টিচার, ওর স্কুলের টিচার বলেছে এখানে হনিক পাওয়া যায়, মধু পাওয়া যায়। দেখি তো মাও একটু ট্রাই করি। আর ওই যে দেখো কেবল কারের রাইডটা দেখো জাকির, এই কেবল কারের রাইডে করে কোথায় যাওয়া যায়? এখান থেকে যাওয়া যায় হচ্ছে সুইজারল্যান্ডের আরেকটা ভিলেজ মুরেন। আর মুরেন সেটাও আমরা গত উইন্টারে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। ওই যে গাড়ি ছাড়া গ্রামে মেইনলি হচ্ছে লোকাল প্রোডাক্টগুলো থাকে। আর এখানে কিন্তু কোনো শপকিপার নাই। ডেফিনেটলি এখানে প্রাইসটা মেনশন করা আছে, যেটা যে প্রাইস জাস্ট নিজে থেকে নিজ দায়িত্বে সেটা রেখে দেবে। তো এটা হচ্ছে লার্জেস্ট ফ্রি ফলিং ওয়াটারফল ইন সুইজারল্যান্ড। ক্যামেরার পেছনে কে আজকে? এগুলো আপনাকে পে করতে হবে, বাট বইগুলো কিন্তু টোটালি ফ্রি। সুইজারল্যান্ডে কিন্তু খুব কমন একটা ব্যাপার, অনেক জায়গায় দেখা যায়, স্পেশালি ভিলেজ এরিয়াগুলোতে। আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল ফ্যামিলি লাইফ ইন সুইজারল্যান্ড। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর সেই সাথে আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আমাদের আজকের এই ব্র্যান্ড নিউ ব্লগে। ওয়েলকাম টু সুইজারল্যান্ড। আজকে আমরা আছি কোথায়? সুইজারল্যান্ডের বিউটিফুল ভিলেজ লাউটারব্রুনেনে। আপনারা যারা আমাদের রেগুলার ভিউয়ার্স আছেন, ফ্যামিলি লাইফ ইন সুইজারল্যান্ডের অনেকগুলো ব্লগে আমরা লাউটারব্রুনেনের ভিডিওগুলো শেয়ার করেছিলাম। এই উইন্টারে আমরা লাউটারব্রুনেনে হলিডেতে এসেছিলাম। তারপরে গত বছরের সামারেও আমরা ইন্টারল্যাকেন রিজিয়নে যে হলিডেটা নিয়েছিলাম তখনও কিন্তু আমরা লাউটারব্রুনেনের বিভিন্ন লোকেশনগুলো শেয়ার করেছিলাম। তো লাউটারব্রুনেন ভিলেজ অলরেডি আপনাদের সাথে অনেকবার শেয়ার করা হয়েছে, সামার অ্যান্ড উইন্টার ভিউ। বাট আজকে যে জন্য এসেছি সেটার পেছনে কিন্তু একটা স্পেশাল রিজন আছে। আর সেটা কি? সেটা হচ্ছে যে সুইজারল্যান্ডে খুব ট্রেডিশনাল একটা ফেস্টিভ্যাল। সামারটা যখন শেষ হতে থাকে, অটাম আসবে, এই সময়টাতে হয় কি যে সুইজারল্যান্ডের মাউন্টেনের উপর থেকে সুইস কাউগুলোকে নিচে সমতলে নিয়ে আসা হয়। সেটার জন্য হয় কি যে সুইজারল্যান্ডের এরকম বিভিন্ন জায়গাগুলোতে এরকম ফেস্টিভ্যাল হয়। যখন মাউন্টেনের উপর থেকে গরুগুলোকে নিয়ে আসা হয় তখন ওরা তাদেরকে লাইক মানে বরণ করে নেওয়া হয় ফুল দিয়ে, বা একটা ট্রেডিশনাল উৎসবের মতো হয় আর কি। আমি কথা মিলিয়ে ফেলবো বিকজ আমি এমনি পরেছি ট্রেডিশনাল ড্রেস, অসংখ্য মানুষ আমার দিকে তাকিয়ে আছে, এই জন্য হয়তো আমি একটু মিক্স করে ফেলবো। বাট ট্রেডিশনাল ড্রেস পরে আসার পেছনেও একটা কারণ আছে, সেটা হচ্ছে যে এই ফেস্টিভ্যালটা হচ্ছে সুইজারল্যান্ডের একটা ট্রেডিশনাল একটা ফেস্টিভ্যাল। আর আমরা হচ্ছে বাংলাদেশি, সো আমরা আমাদের দেশীয় আমাদের ট্রেডিশনাল ড্রেসগুলো আমি প্রেফার করেছি। দ্যাটস ওয়াই আমি আর রাইফা আজকে আমাদের ট্রেডিশনাল ড্রেস পরে আসলাম। মাউন্টেনের উপরটা থেকে রোডটা দিয়ে ওরা আসে, এসে এখানে কিছুক্ষণ থাকে। এইবার এই জায়গাটাতে আছে, সো ওরা সিলেক্ট করে অ্যাকচুয়ালি কোন জায়গায় ওদেরকে রাখা হবে, তারপরে আবার ওরা ব্যাক করে। উইন্টার আসলে নর্মালি হয় কি যে মাউন্টেন এরিয়াগুলোতে আগে স্নো ফলিংটা হয়। ওরা কিভাবে ওয়েলকাম করছে, আজকে মনে হয় না আমাদের খুব বেশি কথা বলার দরকার আছে, তাই না? ওরাই সব কথা বলে দিচ্ছে। আজকে আমরা এসেছি শুধুমাত্র ওদেরকে দেখতে। ওই যে গরুর সাথে কে সেলফি নিচ্ছে। প্রচুর মানুষ এখানে। ফেস্টটা হয় কি 1 ঘন্টার মতো থাকে, তো মেইন রোডটা দিয়ে আসে, এসে ওরা এখানটাতে কিছুক্ষণ থাকে, তারপর আবার ব্যাক করে ফার্ম হাউসগুলোতে চলে যায়। সবচেয়ে ইন্টারেস্টিং যে ব্যাপারটা, যেই এরিয়াগুলো দুর্গম এরিয়া, যেখানটাতে গাড়ি যেতে পারে না বা ফার্মাররা খুব ইজিলি গরুগুলোকে আনা নেওয়া করতে পারে না, সেই ক্ষেত্রে ওরা কিন্তু হেলিকপ্টারও ইউজ করে।
তো আমি গত কিছুদিন আগে যে বাংলাদেশের মেইন স্ট্রিমে নিউজ পেপারে দেখলাম যে অসুস্থ বলে সুইজারল্যান্ডের গরুটাকে হেলিকপ্টারে করে নামিয়ে আনা হয়েছে, বাট এটা কিন্তু পুরোটা সত্যি না, বিকজ সুইজারল্যান্ডের এটা খুব কমন একটা ব্যাপার যে যখন মাউন্টেনগুলোতে থাকে গরুগুলো, ওইটাতে যদি ইজিলি না আনা যায় তাহলে নর্মাল গরুগুলোকেও কিন্তু ওরা হেলিকপ্টারে করে সমতলে নিয়ে আসে। তো এনিওয়েজ, চারপাশে আজকে হচ্ছে গরুর গলার ঘন্টা, সুইস কাউ। সুইজারল্যান্ডের কাউয়েরও কিন্তু একটা স্পেশাল ব্যাপার আছে, সুইস কাউ। এটা কিন্তু একটা ব্র্যান্ড। উইন্টারে অ্যান্ড সামারে অনেকগুলো ব্লগ আপনাদের সাথে লাউটারব্রুনেনে শেয়ার করেছিলাম। ব্লগের লিঙ্কগুলো আমি ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিব। এখন আমরা যেখানটাতে আছি যে স্টাববাক ফলস, লাউটারব্রুনেন হচ্ছে 72 ওয়াটারফলস আছে, তার মধ্যে মোস্ট ফেমাস যেটা সেটা হচ্ছে চুমেলবাক ফলে অ্যান্ড লাউটারবাক ফলস। তো এটা হচ্ছে লার্জেস্ট ফ্রি ফলিং ওয়াটারফল ইন সুইজারল্যান্ড। কি করছেন আপনারা? তাই প্রিন্সেস, ভালো লাগছে মা? এই যে গরুগুলোকে এখন আবার নিয়ে যাওয়া হচ্ছে, বলছে যাওয়ার। দেখো, মনে হচ্ছে কি সে ফটো সেশনের জন্য দাঁড়িয়েছে এখানে, তাই না? আমার কাছে জাকির, কোথায় তুমি? মনে হচ্ছে যে সে ফটো সেশনের জন্য লাইক মডেলদের মতো এখানে দাঁড়ালো, তাই না? কি মনে হয় আপনাদের? একদম সে সামনে গিয়ে দাঁড়িয়েছে, মনে হচ্ছে ফটো সেশন করতে নেমেছে সে। একটা নির্দিষ্ট দিনেই হয়, সবসময় না, এটা যে কোনো একটা নির্দিষ্ট দিন থাকে। হ্যাঁ, ডেটটাতে আসাটা, ছুটি মিলানোটা একটা কাপ। সত্যি তাই। আজকে পেয়ে গেলাম। হ্যাঁ, আর দেখো উত্তরাধিকার সূত্রে ও দেখা যাবে, যে দেখেন ছোট ছোট বাচ্চারাও আছে। হ্যাঁ, দেখেছেন ছোট ছোট বাচ্চারা, ওদের হয়তো ফার্ম হাউস গুলো ওরা শিখছে। এক এক এরিয়াতে, মানে এক একটা ভিলেজে বা এক একটা ক্যান্টনে হয় কি যে আলাদা আলাদা ডেটে হয়, একই ডেটে না। এটা সেপ্টেম্বর থেকে অক্টোবর। জাহার স্টাববাক ফলসের এখানটাতে ওঠার জন্য খুব চাচ্ছে, এটাতে হচ্ছে টিকিট লাগে না ওই পর্যন্ত যাওয়াটা। স্টাববাক ছিল, এখানে আরেকটা আছে, এখানটাতে আরেকটা, মানে লাউটারব্রুনেন ছোট একটা ভিলেজ, বাট এখানে টোটাল 72 ওয়াটারফলস আছে। সো এখানটাতে আমরা, হ্যালো, এত ভালো লাগছে। আমরা গত উইকে কিন্তু এখানে এসেছি লাউটারব্রুনেন এন্ড ইন্টারল্যাকেন, খুব সুন্দর ওয়েদার ছিল। হলিডে থেকে এসে অন্য একটা দেশে, ওইটাই কিন্তু মেন্টাল যে একটা রিল্যাক্সের ব্যাপারটা ওইটা কম ছিল ওখানে, এত মানুষ, এত ক্রাউড। পরে আমরা সারাদিনের জন্য চলে এসেছিলাম লাউটারব্রুনেন আর ইন্টারল্যাকেনে। সারাদিন আমরা একদম প্রকৃতির কাছাকাছি ছিলাম। আজকে হঠাৎ করে আসার রিজন হচ্ছে এই যে সুইস কাউ, দেখেন কি সুন্দর গ্রিন না, একদম স্বপ্নের মতো সুন্দর গ্রিন, বাট তখন কিন্তু এগুলো কিছুই দেখা যায় না। এটা আপনারা চাইলে আমাদের উইন্টারের ব্লগগুলো দেখতে পারেন, যে তখনের ভিউটা কেমন ছিল আর এখনেরটা। আপনারা জানাতেও পারেন কমেন্টস করে যে কোন ভিউটা বেশি ভালো লাগে, সামার না উইন্টার। বলি, তোমার কাছে কোন সিজনটা বেশি ভালো লাগে জাকির, সামার না উইন্টার? আমার কাছে সবসময় সামারটা বেস্ট। একটা যাই ঘুরে ফিরে মজা পাচ্ছ, তাই না? তাই না? হ্যাঁ, মন চাইলো একটা শর্ট ইয়ে পরে চলে আসছো, রাইট। আর হ্যাঁ উইন্টারে তো বিশাল জ্যাকেট, মানে বিশাল আয়োজন। হ্যাঁ আসলে ওটা একটা সুন্দর, অনেক কাছে ওটাই পছন্দ লাগে। হ্যাঁ, আমার কাছে সামার বেস্ট, আমার কাছেও সামার। তোমার জন্য তোমার জন্য হেয়ারস বেস্ট, আর জাহরের জন্য সামার। ও, আমার কাছে নেচার সবচেয়ে বেশি ভালো লাগে, মানে সামার হোক উইন্টার হোক যেটাই হোক, নেচার হচ্ছে বেস্ট। মানে অনেক ক্রাউড আমার ভালো লাগে না। আমি বাংলাদেশেরই মেয়ে, তারপরেও হয় না যে লং টাইম এখানে থেকে থেকে অল্প মানুষ দেখে দেখে একটা অভ্যেস হয়ে গেছে, এখন অনেক ক্রাউড ভালো লাগে না।
এই এরিয়াগুলোতে আসলেই বোঝা যায় যে কেন সুইজারল্যান্ডকে পৃথিবীর স্বর্গ বলা হয়। স্পেশালি সুইজারল্যান্ডের ভিলেজ এরিয়াগুলোতে এরকম ছোট ছোট কুল সুরাং দেখা যায়, ফ্রিজ দেখা যায়। এগুলোতে কি থাকে জানেন? সুইস চিজ থাকে, হনিক থাকে, হানি থাকে, তারপর হচ্ছে জ্যাম জেলি থাকে, আর এখানে বুকসও আছে অনেকগুলো। হ্যাঁ, এখানে মেইনলি হচ্ছে লোকাল প্রোডাক্টগুলো থাকে। আর এখানে কিন্তু কোনো শপকিপার নাই ডেফিনেটলি। এখানে প্রাইসটা মেনশন করা আছে, যেটা যে প্রাইস জাস্ট নিজে থেকে নিজ দায়িত্বে সেটা রেখে দেবেন। ইন্টারল্যাকেন রিজিয়ন বা ইয়াংফ্রাউ রিজিয়নের দিকে আসলে বোঝা যায়, মানে একটু হলেও ফিল করা যায় যে সুইজারল্যান্ডকে কেন পৃথিবীর স্বর্গ বলা হয়। ইটস অ্যামেজিং। আমরা গত উইকে আমরা কিন্তু এখানে এসেছিলাম, জাস্ট রিল্যাক্স হওয়ার জন্য এসেছিলাম, আর সেই সাথে একটা ব্লগ করেছিলাম আমাদের স্পেশালি আমাদের সুইস ভিউর জন্য। আমরা সেই ব্লগগুলো অলরেডি আপলোড করেছি, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আমাদের আরেকটা চ্যানেল সেটা হচ্ছে সুইস ভিউ, তো সেখানে গত উইকে এই লোকেশনটার ব্লগ আমরা আপলোড করেছিলাম। হ্যালো, তুমি ছবি তোলো। দেখো আমাদের নতুন সব জিনিসপত্র দিয়েছি লাউটারবনে। হ্যাঁ, এই যে এখানে শুধু কেজে পাওয়া যায়, কেজে করছো তোমরা এখন? ও আচ্ছা, ফ্রেশ কেজে। পেছনে আরেকটা ওয়াটারফল, পরপর অনেকগুলো ওয়াটারফল, তাই না? 72 ওয়াটারফলস এখানে। দুই পাশটাই তুমি লাস্ট পর্যন্ত যাবা, দুই পাশে এই ওয়াটারফলস গুলা হ্যাঁ দেখা যায়। চলো এখন আমরা একটু এই সাইডটা হাঁটবো আজকে। করার তো শেষ নেই। হ্যাঁ, দেখো পূর্বিস কি সুন্দর। আর আমার ক্যামেরার পেছনে কে আজকে? ও নাতালিক জাওহার। রাইফা এখন স্যাড হয়ে গেছে। আর দেখো জাওহার এখানটাতে, তো এখানে হচ্ছে লাইক ফ্রেশ চিজ এন্ড কি বলে, ফ্রেশ চিজ, হানি, তারপর হচ্ছে আরো কিছু ওদের মানে এখানকার ফার্ম হাউসের অর্গানিক প্রোডাক্টগুলো থাকে। কিন্তু কোনো শপকিপার নেই পে করার জন্য। ছোট্ট একটা এই যে ক্যাশ পয়েন্ট। ওর একটা লক করা। এটা হচ্ছে পুরোটা তোমার কি বলে, তোমার কতটার পরিচয়, তুমি হ্যাঁ কে কত টাকা রাখছে। রাইট, হ্যাঁ। আপনি দেখেন যে এখানে যে বুকস গুলো আছে এগুলো কিন্তু টোটালি ফ্রি। এগুলো আপনাকে পে করতে হবে, বাট বইগুলো কিন্তু টোটালি ফ্রি। ক্যাশ টাকা নাই, জাস্ট টুইন্ট। ব্যাপারগুলো মানে এরকম ছোট ছোট ইয়েগুলো সুইজারল্যান্ডে কিন্তু খুব কমন একটা ব্যাপার, অনেক জায়গায় দেখা যায়, স্পেশালি ভিলেজ এরিয়াগুলোতে এরকম। আমার হ্যান্ডসাম বাবাটা তোমাকে জানো সবাই অনেক অ্যাপ্রিশিয়েট করে। হ্যাঁ কি মা, ও ব্লুমেন্টটা দাও তো। ওই যে তাই, ওকে ইয়াম্মি। এটা ফ্রাউ রিয়েদো বলেছে, হ্যাঁ ওর টিচার, ওর স্কুলের টিচার বলেছে এখানে হনিক পাওয়া যায়, মধু পাওয়া যায়। দেখি তো মাও একটু ট্রাই করি। হ্যাঁ টেস্ট হয় না? ওকে, নেকটার, নেকটারটা কি মা? এটা বি হনিক, হ্যাঁ নূর এখনো হনিক হয় নাই, মানে হানি, হনিক মিন্স হানি। সো তোমরা যে মাঝে মাঝে ডয়েচ বলো, হ্যাঁ বলি হ্যাঁ মিক্স হয়ে যায়, কিন্তু আমার ভিউয়ার্সরা বুঝবে তাই না? সবাই বুঝবে, সবাই অনেক ভালো মানুষ ওরা সবাই, তাই না? সো এখানে রাইফা হচ্ছে মধু খাচ্ছে ফুলের, ওর স্কুলের টিচার ওকে শিখিয়েছে যে এই ফুলগুলোতে মধু থাকে। কে শিখিয়েছে মা তোমাকে এটা? রিয়েদো, ফ্রাউ রিয়েদো। মজার ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি, যেমন ইংলিশ এবং ডয়েচের সিমিলার অনেকগুলো ওয়ার্ড। লাইক ধরেন আমরা যদি বলি নেচার, তাই তো সুইজে কি বলে ডয়েচে? নাতুর। তারপর যেমন কফি, কফি তাই না, ডয়েচে হচ্ছে কাফে। ওয়েলকাম, ওয়েলকামেন, এরকম কিছু কিছু কমন ওয়ার্ড আছে যেগুলো হয় কি ডয়েচের সাথে আর ইংলিশের সাথে মানে অনেকটাই সিমিলার। তখন আমরা যারা এখানে আছি, লং টাইম ধরে আছি, বা মানে হয় কি যে আমাদের অনেক সময় আমরা ল্যাঙ্গুয়েজে আমাদের অনেকটুকুন প্রবলেম হয়ে যায়। চলো মা, আচ্ছা বাবা চলে যাও, আল্লাহ হাফেজ। তাই টাটা। এই যে জাহারেন রাইফা ওইখানটাতে। এখন হচ্ছে এখান থেকে গরুগুলোকে আবার নিয়ে যাওয়া হবে ওদের ফার্ম হাউসে। ডোমেস্টিক অ্যানিমেলস গুলোর ট্রান্সপোর্টের সিস্টেমটা দেখেন, একটু শেয়ার করি আপনাদের সাথে। আই হোপ যে আপনাদের ভালো লাগবে, আর কমেন্টস করে কিন্তু জানাতে একদমই ভুলবেন না যে কেমন লেগেছে আজকের এই ব্লগটা। আর এটা হচ্ছে মানে কি বলে ফিউচার ফার্মার, সুইস ফার্মার, ওদেরকে ছোটবেলা থেকে শেখানো হয়। অ্যান্ড আমি আবারও বলি যে সুইজারল্যান্ডের ফার্মার যারা আছে তারা কিন্তু এক একজন জমিদার বলা যায়। ওরা ওদের নেক্সট জেনারেশনকে ওরা সবসময় এইসব ইয়েগুলোতে খুব ইন্সপায়ার করে। ভালো লাগছে কিন্তু খুব। আর এই যে দেখেন এখানটাতে
কি রাজকীয় ভাবে দাঁড়িয়ে আছে। আমি জাওহার আর রাইফা কোথায় যাচ্ছি? অনেক হাঁটতে হবে, অনেক উপরে যেতে হবে। পারবা তুমি? আরেকটু না, আরো অনেক দূরে হাঁটতে হবে, তাই না জাওহার? দেখো আমরা কত উপরে উঠেছি। হ্যালো, আমি রাইফা। তোমরা তো জানো আমাদের হলো আমার হয়ে জাস্ট একটু হাঁটতে হবে, তারপর উপরে ওয়াটারফল। তারপরে আমার দেখতে পাবো ওয়াটারফলটা কাট অনেক একটা সুন্দর ভিউ। আর ওয়াচিং নাও কেয়ারফুল। হ্যাঁ, অনেক সো এন্ড হ্যাঁ, এই যে ওয়াটারফলটা জাস্ট আমাদের উপর থেকে। এখন আমরা মাকে ওকে। এটা অনেক আর জাওহার কি হয়েছে এবার? জাওহার কি এনজয় করেছে? হ্যাঁ, কেন ভয় লেগেছে? স্ক্যারি। আমি তো না হ্যাঁ, কিন্তু আমরা হেঁটে চলে এসেছি না? এখন আসলে আবার মাকে বলতে এটা অনেক cool। অনেক কুল ছিল। হ্যাপি? কেন স্ক্যারি ছিল? আমি ব্রেভ ছিলাম। রিয়েলি? বসবো আমি? সবাই এখানে বসে এখন লাঞ্চ করছে, বিকজ এখন লাঞ্চের টাইমটা। আর জাকির আর জাওহার ওয়াটারফলের একদম কাছে গেল। স্টাববাক ফলসের একদম কাছ পর্যন্ত গেলে কিন্তু টিকিট লাগে না। নর্মালি আমরা যখন মেলবাগ ফলটা আমরা গত সামারে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেটা কিন্তু টিকিট লেগেছে, আর এটা হচ্ছে টোটালি ফ্রি। সো আমি এখানে বসবো একটু। হ্যাঁ, সো এই জায়গাটা লাঞ্চ করার মতো পারফেক্ট একটা জায়গা না? সবাই ওই যে টেকওয়ে গুলো নিয়ে এসে এখানটাতে লাঞ্চ করছে, স্যান্ডউইচ খাচ্ছে সবাই। পেছনে এখন আছে সুইজারল্যান্ডস লার্জেস্ট ফ্রি ফলিং ওয়াটারফল স্টাববাক ফলস। সো আমি আবারও বলছি যে আমরা গত সামারে এবং গত উইন্টারে, এই বছরের উইন্টারে লাউতারব্রুনেন নিয়ে অসংখ্য ব্লগ শেয়ার করেছি। আর ঠিক মাউন্টেনটার ওই উপরটাতে এখানটাতে আছে সুইস ভিলেজ ব্যাঙ্গেন। তো ওইটাও অসাধারণ সুন্দর একটা ভিলেজ, অ্যান্ড বরাবরের মতো সেটাও আমরা অলরেডি গত সামারে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ব্লগ আছে। আমি এগুলো এই এরিয়ার লাউতারব্রুনেন এর আশেপাশের ইন্টারল্যাকেন রিজিয়ন বা ইয়াংফ্রাউ রিজিয়নের যতগুলো ব্লগ আছে আমি আলাদা প্লেলিস্ট করেছি অলরেডি। তারপরে স্পেসিফিকভাবে আমি আলাদা প্লেলিস্ট করব এবং এই ব্লগের ডেসক্রিপশনেও সবগুলো লিঙ্ক দিয়ে দিব, আপনারা কিন্তু দেখে নেবেন। সো এনিওয়েজ এখন একটু এখানে বসবো। এটা দেখো খেয়েছো সো জাহার রাইফ এখানে আইসক্রিম কিনছে। আসেন এখন, এখন ওদের মুড ঠিক থাকবে, তাই না? হ্যাঁ, কি স্ট্রং থাকবে। এখন একটু সামনের দিকটাতে যাব। এই ট্রেনটাতে করে কিন্তু অনেকগুলো ডেস্টিনেশনে যাওয়া যায়। তার মধ্যে একটা হচ্ছে এই যে এই মাউন্টেনটার উপরে হচ্ছে সুইজারল্যান্ডের আরেকটা ভিলেজ ব্যাঙ্গেন। তো আমরা গত বছর এই ট্রেনের জার্নিটা নিয়ে ব্যাঙ্গেন ভিলেজটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আপনারা চাইলে আমাদের সেই ব্লগটাও দেখে নিতে পারেন। সো এইটা হচ্ছে লাউতারব্রুনেনের খুব ফেমাস একটা ট্রেনের রাইড। তো যারা এই এরিয়াগুলোতে ট্রাভেল করতে আসে, আমি বলবো যে লাউতারব্রুনেন থেকে এই ট্রেনের জার্নিটা নিয়ে প্লিজ আপনারা ব্যাঙ্গেনটাকেও এক্সপ্লোর করতে পারেন। এটা দিয়ে কিন্তু টপ অফ ইউরোপেও যায়। টপ অফ ইউরোপে যাওয়ার জন্য করে কানেক্টিং একটা লাগে। হাইলি রেকমেন্ড করবো যারা এই এরিয়াগুলোতে ট্রাভেল করতে আসে তারা যেন এই রাইডটা এটাতে করে। আমরা গত সামারে কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম ব্যাঙ্গেন ভিলেজটা, আর লাউতারব্রুনেন তো অসংখ্যবার আপনাদের সাথে করেছি। প্রতিটা ভিউ হচ্ছে টোটালি আলাদা, কোনোটার সাথে কোনোটা মিল নেই। সামার যেরকম, উইন্টার তার থেকে পুরোটাই আলাদা। আর ওই যে দেখো ক্যাবল কারের রাইডটা দেখো জাকির, এই যে এই ক্যাবল কারের রাইডে করে কোথায় যাওয়া যায়? এখান থেকে যাওয়া যায় হচ্ছে সুইজারল্যান্ডের আরেকটা ভিলেজ মুরেন। আর মুরেন সেটাও আমরা গত উইন্টারে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ওই যে গাড়ি ছাড়া গ্রাম। অ্যামেজিং একটা ভিলেজ, তো সেটাও চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি বলি যে সুইজারল্যান্ডের
অসংখ্য সুন্দর সুন্দর লোকেশনের ব্লগ আমরা অলরেডি আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি, কিন্তু আপনারা হয় কি যে অনেকেই আছে নতুন জয়েন করে, তখন এসে রিকোয়েস্ট করে আপু ইন্টারল্যাকেনের ব্লগ দেন, লাউটারব্রুনেনের ব্লগ দেন। বাট আপনারা যদি আমাদের চ্যানেলে গিয়ে ভিডিওজে ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা দেখবেন সিরিয়াল অনুযায়ী মানে সবগুলো ব্লগ আসছে। আমাদের চ্যানেলে কিন্তু অসংখ্য সুন্দর সুন্দর লোকেশনের ব্লগ আছে, আপনারা হয়তো অনেকে মিস করে ফেলেছেন বা দেখেননি, বাট আমাদের চ্যানেলের ভিডিওজে গিয়ে ক্লিক করলে কি সবগুলো সিরিয়ালে চলে আসবে। ফেমাস যে ডেস্টিনেশনগুলো আছে সুইজারল্যান্ডের আমরা কিন্তু অনেকগুলোই কিন্তু কভার করেছি, সো দেখার আমন্ত্রণ রইল। আর হ্যাঁ, আরেকটি কথা, যারা অলরেডি আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে সাথে আছেন আপনাদেরকে জানাই থ্যাংক ইউ সো মাচ, উই রিয়েলি মাচ অ্যাপ্রিসিয়েট দ্যাট। আর যারা এখনো করেননি তাদেরকে রিকোয়েস্ট করবো যে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা সবাই সবার জন্য দোয়া করব, আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্টে হ্যাপি অ্যান্ড হেলদি, স্টে উইথ ফ্যামিলি লাইফ ইন সুইজারল্যান্ড। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং। আল্লাহ হাফিজ। রাইফ আল্লাহ হাফিজ দিচ্ছে। আল্লাহ হাফিজ। আচ্ছা।